পাখি পাখি। এ তোদের আবার কি হলো? একটু মশলা দাও, খাবো আর ঝাল লেগে যাবে। খাবো আর ঝাল লেগে যাবে? কি মশলা? দাঁড়া দেখতেছি। এটা দিয়ে ট্রাই করে দেখ কাজ হয় নাকি। কি বলো তুমি? এটাকে এরম করে খাইলে কি ঝাল লাগে? এরম করে ঝাল লাগাবি? দাঁড়া দিতেছি। এই নে, এই রে খা, এর গুঁড়ো খা, দেখছি না ঝাল লেগে যাবে। দেখি দেখি এটা সিঁড়ে হাত পাত সবাই নে। হ্যাঁ এই নে এই নে। কাম সারছে। এই মশলাটা তোমরা একটু লাইক করে দাও।